ঘরোয়া উপায়ে যেভাবে কাশির চিকিৎসা নেবেন সেই সম্পর্কে জানবো আজকের ভিডিওতে। কাশির প্রচলিত ওষুধ না খেয়ে ঘরোয়া উপায়ে সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রাকৃতিক এসব উপাদানের মাধ্যমে কাশি উপশমের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। এলাচি সর্দি কাশি এবং ঋতুর পরিবর্তনের জ্বর থেকে মুক্তি দিতে পারে ছোট্ট এই এলাচি। অ্যান্টিঅক্সিডেন্টে ভরা এলাচি জীবাণুনাশক। 1 কাপ পানি চুলোয় বসিয়ে তাতে মধু এবং বেশ কয়েকটি ছোট্ট এলাচি ছেড়ে দিন। ভালোভাবে ফুটিয়ে এলাচি সেকে ওই পানিটুকু পান করুন। এইভাবে কয়েকদিন খেলে কমে যাবে গলা ব্যথা, রেহাই মিলবে শুকনো কাশি থেকেও। এছাড়া মুখে এলাচি রাখলেও শুকনো কাশির সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তুলসী শীতকালে তুলসী পাতা দিয়ে চা বানিয়ে খেলে সহজেই কাশি প্রতিরোধ করা যায়। এছাড়া 1 গামলা ফুটন্ত গরম পানিতে তুলসী পাতা দিয়ে মাথা টাওয়েল দিয়ে ঢেকে নিয়ে জুড়ে জুড়ে নিঃশ্বাস নিয়ে সেই পানির ভাপ ভিতরে নিলে খুব দ্রুত কাশি সেরে যায়। আদার অ্যান্টি ইনফ্লেমেটরি ক্ষমতার কারণে তা কাশি নিরাময়ে খুবই উপকারী। 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি করে তা পানির সঙ্গে ফুটিয়ে নিয়ে 1 কাপ পরিমাণে ঘন রস তৈরি করুন। তারপর এতে 2 চা চামচ লেবুর রস মিশিয়ে পান করুন। এটা কফ পাতলা করে গলা পরিষ্কার করবে এবং কাশি কমাবে। অ্যাসিডিটির সমস্যা থাকলে অবশ্যই মধু মিশিয়ে নেবেন। মধু আদা ও দারুচিনি দিয়ে চা বানিয়ে তাতে 2 চা চামচ লেবুর রস এবং 2 চা চামচ মধু দিয়ে খেলে কাশি উপশম হয়। চা খাওয়ার অভ্যাস না থাকলে 1 গ্লাস গরম পানিতে 2 চা চামচ লেবুর রস ও 2 চা চামচ মধু মিশিয়ে খেলেও কফ পরিষ্কার হয়। গরম পানি ও লবণ। আদা দিয়ে পানি ফুটিয়ে সেই পানি ছেঁকে নিন। এরপর তাতে সামান্য লবণ মিশিয়ে গার্গল করুন। এটা করুন নিয়মিত দিনে 3 থেকে 4 বার। তবে গার্গল করার আধা ঘন্টা আগে ও পরে কোনো খাবার খাবেন না। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।